শুধুমাত্র ইলেকট্রোপ্যাথি চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ ভেষজ পদ্ধতিতে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। ইনি নমিতা রানী সরকার, বাংলাদেশ থেকে এসেছেন। ইনার সমস্যা ছিল প্রচণ্ড কাশি এবং বুকে ব্যথা। কাশি একটানা অনেকক্ষণ ধরে হতো এবং কাশতে কাশতে সেন্সলেসও হয়ে যেত। বাংলাদেশে এবং এই দেশে অনেক চিকিৎসা করেও সুস্থ না হওয়াতে অংশু ইআই রিসার্চ সেন্টারে উনি যোগাযোগ করেন, যেখানে এসে ইলেকট্রোহোমিওপ্যাথির মাধ্যমে চিকিৎসা করে ওনাকে সুস্থ করা হয়। বিস্তারিত ওনার মুখেই শুনুন। নাম কি? একটু জোরে বলুন। আপনি কোথায় থেকে এসেছেন? বাংলাদেশ থেকে আসছি। আপনি কি জন্য এসেছিলেন? ওই বুকে ব্যথা, কাশি। আচ্ছা, এখানে চিকিৎসা করাচ্ছেন? হ্যাঁ। তা আমাদের এই ইলেকট্রোহোমিওপ্যাথি চিকিৎসা আপনি মোটামুটি কাজ কি বুঝতে পেরেছেন? কাশিটা একটু কম আছে। না, আগের থেকে অনেক ভালো? হ্যাঁ। আগে কি অনেক চিকিৎসা করিয়েছেন? করেছি। হসপিটালে ভর্তি ছিলেন? না, ভর্তি কোনোদিন হয়নি। আচ্ছা, আপনি বাংলাদেশে চিকিৎসা করিয়েছিলেন? হ্যাঁ। আচ্ছা, মানে কোনো রকম উপকার পাননি? না। আচ্ছা, এখন ওষুধ খেয়ে ভালো মনে হচ্ছে? এখন তো দেখছি, তারপরে কি হবে তো জানি। ঠিক আছে। স্টোন, টিউমার, নার্ভের সমস্যা, ব্যথা, ক্যান্সার, হার্নিয়া, অশ্ব, প্যারালাইসিস বা যে কোনো কঠিন রোগ সারানোর এক দারুণ সুযোগ এসে গেছে। সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিকভাবে আমরা এই চিকিৎসা করে থাকি। নিজের শরীরের সাথে আপোষ না করে আজই চলে আসুন আমাদের বিশেষজ্ঞ ইলেকট্রোপ্যাথি চিকিৎসক ডক্টর আলিক কুমার কুন্ডুর কাছে। আমাদের ঠিকানা ইএইচ রিসার্চ ইনস্টিটিউট, মনোমোহিনী রোড, নওদাপাড়া, নাপাড়া, রানাঘাট, নদিয়া। ফিক্সড করতে কল করুন 7001400711 এই নাম্বারে।